সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যে ভিডিওটি আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম, আপনারা হয়তো জানেন যে আমি বেশ কিছুদিন আগে রফিক চাচার একটা প্রতিবেদন করছিলাম। রফিক চাচা হলো পাঠা প্রজননের ব্যবসা করে। তো আজকে তার বাসায় আসছি এই একটা কারণে যে তার বাসায় একটি ছাগল দেখাইছিলাম আপনাদের, তোতাপুরি ছাগল। তো বাচ্চাটা মানে ছাগলটা 3টা করে বাচ্চা হয়। তো তখন আমি যখন প্রতিবেদন করছিলাম তখন 4 মাসের প্রেগনেন্ট ছিল। তো 3টে করে বাচ্চা হয়। তো বাচ্চাগুলো অনেক দামে বিক্রি করে। তো চাচার আমার ফোন দিছিল যে আমার ওই ছাগলটার বাচ্চা হয়েছে, একটু দেখে যাও বাবা। তো ওই জন্য আসছি। তো রফিক চাচা হলো পাঠা প্রজননের ব্যবসা করে। তো তার পাঠা মোটামুটি ভালো। আর এদিকটাতে আছে হলো রফিক তোতা চাচা। আমি একটু দেখাই আপনাদের। ওই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, ওইটা হলো তোতা চাচার বাসা। তো তোতা চাচার হলো হরিয়ান জাতের যে পাঠাটা আছে, সেটা পাঠাটা আপনার ভালো। হরিয়ান জাতের যারা পাঠা খুঁজতেছেন তারা নাটোরের সুলতানপুর এলাকায় আসতে পারেন। এই এলাকায় ওইটা হলো তোতা চাচার বাসা। তোতা চাচার বাসাও আপনার তোতাপুরি ছাগল আছে, কিন্তু হরিয়ান ছাগলটা আমার বেস্ট মনে হয়েছে, ভালো। কোটা হরিয়ানা, পেঁয়াজ মারা সিং যেটা, ওইটা। আর রফিক চাচার বাসা হলো পাশেই, রফিক চাচা হলো তোতাপুরি পাঠাটা অনেক ভালো। তো যেহেতু আপনাদেরকে অনেক আগে আমি দেখিয়েছিলাম, তো আজকে আবার একটু দেখাবো যে তার ছাগলের কী ধরনের বাচ্চা হয়েছে। এবং তার কিন্তু নিজস্ব পাঠা যেটা, ওইটা দিয়ে চাচা বিট করাইছিল। আচ্ছা, এটা হচ্ছে রফিক চাচার বাসা। চাচা আছেন? চাচা কেমন আছেন? ভালো আছেন না? হ্যাঁ, ভালো আছি। আপনি ফোন দিয়েছিলেন, ওই জন্য আসলাম যে কি অবস্থা। ও আপনার তো এই যে বড় পাঠা, এটাতে না খুব সিরিয়াস, আমি খুব ভয় পাই এই যে। হ্যাঁ, আমি মানে আমি আপন ভাবি, কিন্তু তো আপন না। আচ্ছা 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 সুপ্রিয় দর্শক, এটা হলো রফিক চাচার বড় পাঠা। বেশ সুনাম রয়েছে এই পাঠার। কস জাতের ছাগলকে এটাতে বিট করালে ভালো জাতের ভালো পাঠা বাড়ে না, ওই বাচ্চা বাড়ে না। হ্যাঁ, 38,000 টাকা বিক্রি করছেন একটা? ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, আমি প্রতিবেদন করছিলাম। 38,000 বেচছেন? কয় মাস বয়স? 3 মাস না? আচ্ছা আচ্ছা। তো সুপ্রিয় দর্শক, কস জাতের যে ছাগলগুলো আছে সেগুলোকে যদি এই পাঠাতে বিট করেন, বাচ্চা মোটামুটি ভালো দামে বিক্রি হয়। 40, 50 বা 60,000 টাকাও বিক্রি হয় জোড়া, তাই না চাচা? আচ্ছা আচ্ছা, আপনার কোন ছাগলের বাচ্চা হয়েছে বলেন? ও এইটা না? আচ্ছা সুপ্রিয় দর্শক, আপনারা যারা আগের প্রতিবেদন দেখছিলেন হয়তো তারা চিনতে পারবেন। এই বাচ্চা ছাগলটা 3টা করে বাচ্চা হয়। দুইটা বাচ্চা হয়েছে না? আচ্ছা আচ্ছা, সেই সুন্দরী তো, সেই সুন্দরী। আচ্ছা, 2টা পাঠি বাচ্চা না? তো আপনার কপাল খুলে গেছে স্যার। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর মুখ, মানে বলার ভাষা নাই। কতদিন বয়স চলছে কাকা? 13 দিন না? আসলে তো বাচ্চা 3টা করে হয় না এই ছাগলটা? ও আচ্ছা, তাহলে দেখা যাচ্ছে মানে আম লিচুর মতো নাকি? আম লিচুর মতো, একবার বেশি আম ধরে লিচু ধরে, আবার দেখা যাচ্ছে 1 বছর কম বেশি ধরে। এটা হলো জিবলা তো না স্যার? এটা 100% কি? আচ্ছা আচ্ছা, 100%, তাই না? 100%। তাহলে বাচ্চা বয়স কদিন হয়েছে বললাম? 13 দিন। কাকা একটা বাচ্চা ধরেন তো, এই বাচ্চাটা ধরেন দেখি, একটু কোলে রাখেন, এদিকে আসেন। আচ্ছা, সুপ্রিয় দর্শক একটু আপনাদেরকে দেখাই। হ্যাঁ, এই যে, বাহ, খুব সুন্দর। এত দুধ পাচ্ছে তো নাকি? দুধ পাচ্ছে মোটামুটি, আপনার অনেক সুন্দর হবে। তাহলে দেখা যাচ্ছে 6 দিন 7 দিন বয়স, 13 দিন বয়স না? আচ্ছা, এইটা একটা বাচ্চা, ওইটা বাচ্চাটা একটু ধরেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও সুন্দর, গলা ঝোল ভালো আসছে, মুখটা আরো সুন্দর হবে, বয়স হবে আর সুন্দর হবে। আপনারা হ্যাঁ হ্যাঁ একটু দেখেন, এই যে তোতাপুরি ছাগলে এই যে মাথার ব্যান্ডটা উঁচা থাকে, হ্যাঁ, আবার শুধু হালকা উঁচা হলে আপনারা ভাবে নেন না যে আসলে তোতাপুরি ছাগল। খুবই সুন্দর, ছোট মানুষ তো, ছোট মানুষ না, ছোট বাচ্চা তো, অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, সুন্দর লাগতেছে, একদম সুস্থ আসছে না চাচা? অরিজিনাল, একবারের মধ্যে ভেজাল নাই না? দেখেন না, কোয়ালিটি দেখেন না, পিছনে অনেক সুন্দর। এইটা কালারটা আরো চেঞ্জ হবে, যখন মোটা হবে তখন সবকিছু আবার সাইজ হবে না? আচ্ছা আচ্ছা, সাইজ হবে সুন্দর।
তখন সুন্দর সাইজ হবে। এই তো মোটামুটি আরো কয়েক কিছুদিন গেলে গঠন চলে আসবে, লম্বা গঠন চলে আসবে। আচ্ছা আচ্ছা এক মাস 1.5 মাস হলে যা সুন্দর সাইজ হবে, চেহারা ভালো হবে। চেহারা ভালো হবে তাই না? তখন গায়ে গোস্ত হবে যে। হ্যাঁ হ্যাঁ, এখন তো পেটের শরীর নেই, যেরকম পেটে খুব সুন্দর বাচ্চা। সুপ্রদর্শক, এই যে এই পাঠায় চাচার নাম আছে অনেক। তবে আমি যেটা বলি যে পাঠা আছে আমার নাটোরের শহরের আশপাশে দুইটা পাঠা আছে। এক ফালু চাচার পাঠা, দ্বিতীয় হলো রফিক চাচার পাঠা। আর তোতা চাচার কথা আপনারা বলেন, তোতা চাচা হলো তোতাপুরি যে পাঠাটা আছে আমার ভালো লাগে না, ওইটা মেয়ে তোতা আমার ভালো লাগে না। তবে তার কাছে হরিয়ান জাতের যে পাঠা আছে ওইটা ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো দেখা যাচ্ছে হরিয়ানের জন্য তোতা চাচা, তোতাপুরির জন্য রফিক চাচা, আর সেই সাথে আপনার ভালো চাচা আছে। এখন আপনারা যেটা মন চায়, যেটা দিয়ে বিট করাতে চান করাই নেবেন। এটা হলো নাটোর জেলার হয়বতপুরের হাটের যে ভিডিও আপনাদেরকে আমি দেখাই, সেই হয়বতপুরের পাশে হলো সুলতানপুর এলাকা। সেই এলাকায় হলো রফিক চাচার বাসা। অনেকজন আসে তো না চাচা? আচ্ছা আচ্ছা আচ্ছা, না বাচ্চার ছবি বাচ্চা নেওয়ার জন্য আসছি। সুপ্রিয় দর্শক, আপনারা আজকে কিন্তু অধৈর্য হবেন না, কারণ আজকে যে ভিডিওটা আপনাদের মাধ্যমে আমি দেখাচ্ছি এটা ব্লগ সিস্টেম ভিডিও। আসলে তাই না? ছোটবেলা থেকে চাচি বাবার বাড়ি কোথায়? এলাকাতেই। আওরাইল। আওরাইলে কি আছে? এটা আমির ভাই, আমির ছাগল বলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আমি এই জায়গাটা আইছি ঘরে একটা মাত্র ছাগল কিনছিলাম, কেনার পরে আমি মনে করেন সবকিছু এগুলা ইয়া করছি। একটা ছাগল কিনছিলেন? রাম ছাগল। ও আচ্ছা, একটা ছাগল থেকে আজকে এই অবস্থা। আচ্ছা, আর পাঠা প্রজননের ব্যবসা তো মোটামুটি 3-4 বছর হলো করেন নাকি? 4 বছর হলো করেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, 5 বছর হলো করেন। আচ্ছা, সুপ্রিয় দর্শক, আজকে আমি যে ভিডিওটা আপনাদের মাঝে আমি দেখাচ্ছি সেটা হলো জাস্ট আপনি প্রুফ দেখালাম। এই চাচার এই পাঠার থেকে যে বাচ্চা বের হয়, এর আগেও দেখাইছিলাম যে কস জাতের একটি ছাগল থেকে যে কি ধরনের বাচ্চা বের হয়েছে এই পাঠা দিয়ে প্রজনন করার কারণে, তো সেটা আপনাদেরকে আমি দেখাইছিলাম। তো এই চাচার আবার এই যে এগুলো বাচ্চাগুলো আছে, চাচা এগুলো বেচা হয়নি নাকি? বাড়িতে বড় করবেন না, দিয়ে পুরো বড়গুলো ছাড়িয়ে দিবেন? আচ্ছা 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 আচ্ছা, এগুলো তো কোয়ালিটি ভালো কোয়ালিটি। এটা দাম বলছিল অনেক টাকা, দাম বলছিল তো 1,80,000 টাকা দাম। দুইটা 1,80,000 টাকা দাম বলছিল। তো এখনো যাচ্ছে অনেক, মানে বিক্রি করে না। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর সুপ্রিয় দর্শক, চাচা কিন্তু আসলে প্রকৃতই খামারি। হ্যাঁ, ওনার কাছে আসলে মিথ্যা কোনো কিছু নাই, কারণ বর্তমান জামানায় যে ব্যাপারীরা যে মিথ্যা কথাগুলো বলে, হ্যাঁ, তো এগুলো দেখে এসবের জন্য দায়ী কিন্তু চাচা ব্যাপারীরাই, বুঝছেন? তাদের কথা আসলে কেউ বিশ্বাস করতে চায় না। আর রফিক চাচা হচ্ছে প্রকৃত খামারি, পাঠা প্রজননের ব্যবসা করে পাশাপাশি, তবে প্রকৃত খামারি। যাক চাচা, খুব ভালো লাগলো, বাচ্চাগুলো দেখে আমার খুবই পছন্দ হয়েছে, বুঝছেন? তো ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আর একটা কথা বলতে চাই যে আপনারা যারা পাঠা প্রজনন করাতে চান, রফিক চাচার বাসা আসতে পারেন। তো আমার কাছে অনেকজন ফোন দেয়, বুঝছেন? ফোন দেয় বা আমার রাস্তাঘাটে দেখা হয়, হাটঘাটে দেখা হলে বলে যে কোথায় যাবো। হ্যাঁ, আমি কিন্তু ঠিকানা দিয়ে দিই যে আচ্ছা, সুলতানপুর কমিউনিটি সেন্টার না? আচ্ছা, নাটোরের হয়বতপুর নামলেই এটা কাছে হয়, তো এইভাবে আসবেন। আচ্ছা সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ রফিক চাচার বাসার ভিডিওটি দেখলেন। তো এবার যাচ্ছি কোথায় বলেন? এবার কোথায় যাচ্ছি আমি? আজকের ভিডিওটি কিন্তু ব্লগ সিস্টেম। হ্যাঁ, ব্লগের মধ্যে যাচ্ছে ভিডিওটা, এবং মাঝে মাঝে একটু আপনাদের সাথে ফান করি। হ্যাঁ, আসলে ভালো লাগে আপনাদের কথাবার্তা, আপনারা যে কমেন্টগুলো করেন আমার আসলে অনেক সুন্দর লাগে। তো একটু নিচে নামি, এটা হলো ওই যে কার বাসা বলেন? তোতা চাচার বাসা। একটু দেখাই, হ্যাঁ, একটু নামি, যদিও জমির মধ্যে যাইতে হচ্ছে। এটা হলো কি? এগুলো হলো তরই, ঝিঙ্গা। তোতা চাচার বাসায় আসলাম, একটু তোতা চাচা কেমন আছে মাঝে মাঝে খোঁজ খবর নিতে হয়, কারণ এরা তো আপনার ছাগল জগতের, এরাই তো অনেক বড় মানুষ। ভাই কেমন আছেন? আচ্ছা, চাচা আছে নাকি? তোর চাচা আছে? কোথায় গেছে? নাটোরে গেছে? আচ্ছা আচ্ছা, নাটোর গেছে। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে তোতা চাচার বাসা। আচ্ছা, আমার ভাই বসে আছে। আপনার বাসা তো ঢুকাই রিক্স ভাই, বুঝছেন? ঢুকাই রিক্স। আচ্ছা আচ্ছা, কোন দিক দিয়ে যাবো ভাই বুঝি না, বুঝছেন? চাচা তাহলে বাইরে গেছে নাকি?
আচ্ছা, এই যে এগুলো দেখা যাচ্ছে সুপ্রিয় দর্শক, আপনি দেখুন যে এগুলো আসলে তোতাপুরি পাঠা। এই একটা আছে, এই একটা আছে, আরে বাপরে বাপরে বাপ, একটা আছে। ভাই আপনাদের হরিয়ান পাঠার গো? ও আচ্ছা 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 আচ্ছা, বাবা লাগছে বাবা। এই এটা হচ্ছে আপনার হরিয়ান জাতের পাঠা। এটা কোটা তো কোটা হরিয়ানা বলে না ভাই? আচ্ছা আচ্ছা, কোটা হরিয়ানা। ভাই আপনার নাম কি জানেন ভাই? আচ্ছা মোতালেব ভাই। মোতালেব ভাই, এই যে পাঠা কি আপনার লবণ খাওয়ালে কি প্রজনন ক্ষমতা কমে যায় নাকি? না, আমরা জীবনে পাঠা ফলার জীবনে লবণ খাওয়াইনি কোনোদিন। লবণ খাওয়ানি না? আচ্ছা আচ্ছা। এমনি তো গন্ধ টন্ধ হলে, গন্ধ না হওয়ার বুদ্ধি কি ভাই? গন্ধ না হলে একদিন পর শিম্পুতে ডুব দিলে গন্ধ হয় না। গোসল করাতে ঘন ঘন? আচ্ছা আচ্ছা, ঘন ঘন গোসল করালে আপনার হলো গন্ধ থাকবে না। আমি কোন দিক যাবো ভাই বলেন? যেদিক যাবো সেদিকে পাঠা। আচ্ছা আচ্ছা। বর্তমানে আপনার এই যে তোতাপুরি যে পাঠা আছে, এই প্রজনন কত টাকা নিচ্ছেন আপনি? আমি নিচ্ছি 1000 টাকা। 1000 টাকা নেন? কম বেশি এর মধ্যে করা যায়। চাইলাম 1000, দেখা গেল দিল 800, 900। আচ্ছা, এরকমই তাই না? আপনার তোতা আছে কয়টা বর্তমানে? তোতা আছে 4টা। 4টা। এই তো পরবর্তীতে আর নিয়ে আসছেন নাকি ভাই? হ্যাঁ, পরে তুমি আইছি। এই মাঝখানটা নিয়ে আসছেন নাকি? একটা আইছে। ও আচ্ছা। ও না, ওইটা তো বড়টা প্রথম দেখে গেছিলাম। কোনটা? এটা দেখছেন না? এটা দেখছেন না? এটা কোটা দেখছেন? ও আচ্ছা আচ্ছা, এই হরিয়ানা দেখছিলাম আর ওইগুলো দেখছিলাম। আচ্ছা আচ্ছা, এটা দেখছিলাম, এটা দেখছিলাম। এর মধ্যে কি সবই তোতা না? জিবলা তোতা আছে নাকি আমাদের? আচ্ছা, জিবলা তোতা নাই তাই না? হ্যাঁ হ্যাঁ, বর্তমানে 3টা 4টা তোতাপুরি পাঠা আছে। আর আপনার হরিয়ান জাতের এই যে একটা আছে। তো আপনারা যারা পাঠা প্রজনন মানে ছাগল প্রজনন করাতে চান, তাহলে ভাইয়ের কাছে আসতে পারেন। এটা হলো তোতা চাচা বাসা। তোতা চাচাকে দেখা যাচ্ছে অনেকজন চিনেন, আসতে পারেন এখানে। তো ঠিক আছে ভাই, মদল ভাই আসি। হ্যাঁ, আজকে এমনি আসছিলাম, আমি ঘুরতে ঘুরতে আসছিলাম। ভাবি ভালো আছেন না? কি দেখালেন বলেন? আচ্ছা, কি দেখালেন? ও আচ্ছা আচ্ছা, ছাগল না এগুলো? এগুলো আপনারা পালেন? আচ্ছা আচ্ছা, এগুলো পালেন। ওইটা কি জাতের? আচ্ছা আচ্ছা, তোতা। এগুলো কিসে থেকে বেরিয়েছে? এটা ক্রসের থেকে নাকি ভাবি? ক্রসের আছে না? ক্রসে আছে। আচ্ছা, যেহেতু মুখ ভালো, ব্যান্ড ভালো, কিন্তু কানগুলো একটু ছোট। ঠিক আছে ভাবি, ভালো থাকবেন। হ্যাঁ আচ্ছা, সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই তোতা চাচার বাসায় মানে ছাগল প্রজনন করাতে আসবেন, তো অনেকজন তোতা চাচার নাম্বার চান। তো আমি এর আগে চাচাকে বলছিলাম যে চাচা নাম্বার আছে কিনা। চাচা আসলে নাম্বার মানে মোবাইলই ব্যবহার করে না ভাবি? মোবাইলে ব্যবহার করে না। তো চাচা ছেলে মোতালেব ভাই, আপনার নাম্বারটা একটু বলেন। 017। আচ্ছা, 39 16 66 19। এটা আপনার নাম্বার? আচ্ছা, এই কেউ যদি আসতে চায় এভাবে, দেখা যাচ্ছে ভালোভাবে পথটা দেখা দিবেন। আর কেউ যদি ছাগল কিনে চায় আপনার কাছে, আপনি এই জিনিসটা কখনো করবেন না, মানে মাধ্যম তৈরি করবেন না। ছাগল যদি কিনতে চায় বলবেন যে আপনার নিজে এসে ছাগল কিনে। হ্যাঁ, কারণ আমি ওই যে রফিক চাচা বাসা থেকে আসলাম, আসলে খারাপ লাগছে। রফিক চাচা বগুড়া থেকে টাকা পাঠাইছে ছাগল কিনে দেন। রফিক চাচা বাসা যায় টাকা দিয়েছে যে আমি ছাগল কিনে দিতে পারবো না। আজকে কিন্তু এই কিছু এই মানে শিল্পপতি, মানে কোয়ালিটি মানুষ, যারা টাকার অভাব নাই, এইসব মানুষের কারণে কিন্তু আজকে এই ছাগলের বাজার দেওয়া অবস্থা। মাধ্যম তৈরি হয়েছে 10 টাকা ছাগল 15 টাকা। ভাই খারাপ কথা বললাম? কারণ তাদের টাকার খায় নাই। কিন্তু সাধারণ বেকার যারা মানুষ আছে, গরিব দুস্থ মানুষ আছে, এরা ছাগল কিনতে গেলে বেশি দামে ছাগল কিনতে হয়। এগুলো কারণে বাইরের পার্টি কিছু মান আনলে দেশের পার্টি মরে না। বুঝলেন না? কিছু পার্টি খারাপ মরে দেখা যায়। আসলে আমি একটা 10 টাকা ইনকাম করবো, আমি লাইনে আইনে দিই বাইরে থেকে, ওই পার্টিটা কি করবি? অর্থ পেটে ভাত থাকবি না। হ্যাঁ হ্যাঁ, ওই বেচতে পারবি, ওই লক্ষ লক্ষ টাকা ক্যাশ বাড়িতে মারলে এসে ওই একটা খাড়াইতে পারবি। দেশের 2 টাকার পার্টিটা কি করবি? ঠিক আছে মোতালেব ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আর আমার যারা দর্শক আসবে আমার চ্যানেল থেকে যতটুকু কম করে দিবেন। ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ রফিক চাচার বাসার ভিডিওটি দেখলেন। সেই সঙ্গে ভিডিওটি দেখলেন হলো তোতাপুরি বলতে কি আসলে তোতা চাচার নামটা আর তোতাপুরি ছাগলের নামটা প্রায় একই হয়ে গেছে, যার কারণে আসলে কথাগুলো বেঁধে যায়। তো তোতা চাচা ভিডিওটি দেখলেন এবং সেই সাথে রফিক চাচা ভিডিওগুলো দেখলেন। তো আপনারা যারা পাঠা প্রজনন করাতে চাচ্ছেন, তাহলে নাটোরের দিকে আসতে পারেন। তো আমার কাছে মনে হয়েছে যে আপনার ফালু চাচার পাঠা যেটা আছে, সে পাঠাটাও অনেক ভালো, আর সেই সাথে রফিক চাচার পাঠাটাও ভালো, তোতাপুরি পাঠা এগুলো। তো এগুলো থেকে বাচ্চা কিন্তু ভালো আসে, অনেক ভালো আসে। আর সুপ্রিয় দর্শক, একটা কথা বলতে চাই যে বর্তমানে নাটোরের দিকে আপনারা আসতে চাচ্ছেন, অনেকজন রাতে আসে বসে থাকেন,
হাটঘাটে বসে থাকেন অনেক রাতে 1টা-2টা পর্যন্ত বসে থাকেন। আসলে হোটেল সম্পর্কে আপনারা অতটা জানেন না। আর হোটেল সম্পর্কে আমি যে ভিডিও বানিয়েছিলাম এর আগে, তো সেই ভিডিওটি মানে আসলে অনেক দূর চলে গেছে, যার কারণে আপনারা হয়তো নতুন যারা দর্শক আছেন, আমার যখন মোটামুটি 20,000-25,000 সাবস্ক্রাইবার ছিল, তো তখন আমি এই ভিডিওটি বানিয়েছিলাম। তো এখন মোটামুটি 40,000-এর কাছাকাছি সাবস্ক্রাইবার। তো এই জন্যে ভিডিওটি দূরে চলে গেছে। অনেকজন নতুন যারা দর্শক আছেন তারা কীভাবে আসবেন, কোথায় থাকবেন, তো এই নিয়ে সমস্যা হয় আপনাদের। তো আজকে হয়তো এই ভিডিওটি শেষ করে আমি চলে যাব নাটোরের যেগুলো থাকার মতো হোটেল আছে, আমি ছোট ছোট করে দিব একসাথে। আসলে আমি যে ভিডিওটি বানিয়েছিলাম তখন 30 মিনিট পার হয়ে গেছিলো। তো আমি আজকে যে ভিডিওটি বানাবো সেটা হলো আপনার শুধু হোটেল নিয়ে বানাবো, এরপরে শুধু পিক আপ নিয়ে বানাবো, এরপর বাস কোথায় কোথায় যাচ্ছে এই নিয়ে আলাদা আলাদা করে দিব, যাতে করে আপনাদের সুবিধা হয়। আচ্ছা, সুবিধার সঙ্গে আরেকটি কথা বলতে চাই যে ছাগল পালন আসলে বেকার ভাইদের জন্য, দুস্থ মানুষদের জন্য। আসলে এগুলো যারা টাকাওয়ালা মানুষ, যারা শিল্পপতি মানুষ, আসলে তাদের জন্য না। আজ এই বড় বড় যারা টাকাওয়ালা মানুষ আছেন তারা শখের বসে এই ছাগল পালন করতে গিয়ে বেকার ভাইদের ঝামেলার মধ্যে ফেলছেন আপনারা। তো আজকে এই শিল্পপতি যারা আছেন বা টাকাওয়ালা মানুষ আছেন, এনাদের কারণে কিন্তু আজকে মানে বর্তমানে আপনার ছাগলের দামটা কিন্তু বেশি, এটা আমি মনে করি। তার কারণ হচ্ছে যে ব্যাপারীরা একবার যদি কোনো শিল্পপতি বা বড় লোককে ছাগল দিচ্ছে, টাকাওয়ালা মানুষকে ছাগল দিচ্ছে, তো তারা যে রেটে দিচ্ছে সেই রেট দেওয়ার পরে সেই রেটটাই ধরে রাখতেছে, সেই রেটেই মাল বিক্রি করার চেষ্টা করে। এখান থেকে কিন্তু ছাগলের দামটা বেশি হয়ে যায়। তো আসলে বেকার ভাইদের জন্য খুব সমস্যা হয়ে যাচ্ছে। তো ছাগল পালন আসলে বেকার ভাইদের জন্য, ছাগল পালন আসলে গরিব মানুষের জন্য, বড় লোকদের জন্য না। তো সুপ্রদর্শক, আমি আজকে কথাগুলো বলার কারণ হচ্ছে যে রফিক চাচা হলো পাঠা প্রজননের ব্যবসা করে। তো ওনারে একটু হাত লেগে যাচ্ছে, আচ্ছা যাই হোক। তো রফিক চাচা হলো পাঠা প্রজননের ব্যবসা করে। তো রফিক চাচাকে এমনও দর্শক আছে আমার যে অফার করে 1 লক্ষ বা 2 লক্ষ টাকার অফার করে যে এত টাকা দিচ্ছি আপনি ছাগল কিনে দিন। তো আসলে কেন? আমি আমার চ্যানেলে একটা কথা বলি যে আপনারা নিজে নিজে আসুন, কোনো মাধ্যমে আসেন না। মাধ্যমে আসলে আপনারা ক্ষতির সম্মুখীন হবেন। এ কথাটা কেন বুঝেন না? আমি এই কথাটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি সবসময়। তার কারণ হচ্ছে যে একটু পাশে ঘুরে নিই। তার কারণ হচ্ছে যে মাধ্যমে আসলে আপনারা মাধ্যমে যদি ছাগল নেন, আপনি ছাগল সম্পর্কে কিছু বুঝতে পারবেন না, ছাগল পালন সম্পর্কে কিছু বুঝতে পারবেন না। আর যদি খামার করতে চান, খামারে লোক রাখেন কিন্তু নিজে তত্ত্বাবধান করেন, নিজে তত্ত্বাবধান থাকুন, আমার মনে সেটা আপনাদের জন্য বেটার হবে। একবারে পুরোপুরি মানুষের উপর যখন ছেড়ে দিবেন, আসলে ওটা ছাগল খামার করতে পারবেন, আপনার লসের সম্মুখীন হবেন। তখন বলবেন যে আসলে ইউটিউব চ্যানেলে যেগুলো ভিডিও দেখা যায় ছাগল পালন সম্পর্কে, সেগুলো আসলে মিসাই। এগুলো দেখে যদি কেউ খামার করে আসলে লসের শিকার হবে। তো এই ধরনের কথাগুলো আসে। তো আপনারা ভেবে চিন্তে খামার করুন। তো সুপ্রদর্শক, আজকে আমি যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, জাস্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। আজকে ভিডিও এই পর্যন্তই। আগামীতে হয়তো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত সুস্থ থাকবেন ও ভালো থাকবেন। ধন্যবাদ সবাই।